এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ফ্রেন্ডস, আজকের আয়োজনে আপনাদের থাকছে খুব সহজে গরুর মাংসের রেসিপি। যদি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে নতুন রাঁধুনিরা খুব সহজেই কিন্তু গরুর মাংস রান্না করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করি। রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে আগে থেকে 200 গ্রাম সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ গরুর মাংস। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এগুলো দেওয়ার সময় কিন্তু আমি চুলাটা একবারেই ধরাইনি, কারণ এটা এমনি কড়াইতে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। তারপর আমি এখানে গোটা কয়েক রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিব। এরপর আমি এখানে 10 থেকে 12টি শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। ফ্রেন্ডস, আমার এখানে পেঁয়াজের পরিমাণটা কিছুটা কম মনে হয়েছে, এজন্য আমি এখানে আরও 5 থেকে 6টি পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব 2 চামচের মতো ধনিয়া গুঁড়া এবং 1.5 চামচের মতো জিরা গুঁড়া। তারপর এখানে 4 থেকে 5টি কাঠ মশলা এবং 2টা এলাচ ফাটিয়ে দিয়ে দিব। যেহেতু আমি আগে থেকে 200 গ্রাম তেল ইউজ করছিলাম, এই জন্য আমি এখন আরও 50 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর রান্নার কাজের সময় সরিষার তেল দিলে একটু টেস্টটা ভালো আসে। তারপর সবগুলো মশলা দেওয়া হওয়ার পরে আমি এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আমাদের মাংসের থেকে কিন্তু মশলার আর একটা দারুণ ফ্লেভার আসতেছে। হাতের সাহায্যে এভাবে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিলে মাংসের টেস্টটা যেন আরও বহুগুণ বেড়ে যায়। আর এভাবে মাখার ফলে মাংসের ভিতর থেকে মশলার কিন্তু একটা দারুণ সেন্ট বের হয়েছে। আপনারা এভাবে রান্না করলেই বুঝতে পারবেন। হাতের সাহায্যে 2-3 মিনিট খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে আমি মাংসটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর মাংসের সাথে কিছুটা পানি অ্যাড করে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে চুলার উপর দিয়ে এটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত, আর যতক্ষণ না পর্যন্ত মশলাটা মাখা মাখা হয় সে পর্যন্ত চুলায় জাল করে নেব। মাঝারি আছে আমি মাংসটা রান্না করে নেব। মাঝারি আছে মাংসটা রান্না করলে মাংস দিয়ে যে পানি বের হবে এটা দিয়ে মাংসটা কষে নেওয়া হয়ে যাবে। আর সময় নিয়ে বারবার মাংসটা নেড়ে দিতে হবে যেন নিচে ধরে না যায়। 15 মিনিট খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। আপনারা যে যতটুকু ঝোল রাখবেন ততটা ঝোলের পানি দিয়ে দেবেন। আমি এখানে 5 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। আমাদের মাংসটা ফ্রেশ ছিল, এজন্য একটু কম পানি লাগছে। তবে যদি ফ্রিজের মাংস হয় তবে মাংসটা সিদ্ধ করার জন্য পানি একটু বেশি লাগতে পারে। তবে মাংসটা সিদ্ধ করার জন্য অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মাংসের টেস্টটাও অনেক ভালো আসবে। গরম পানিতে দেওয়ার পর আমি আরও 20 মিনিটের মতো খুব ভালোভাবে রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে মাংসটা বারবার নেড়ে দিব যেন নিচে ধরে না যায়। 20 মিনিট রান্না করার পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন আমাদের মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ফ্রেন্ডস, এখন এ পর্যায়ে আমি কিছুটা ভাজা জিরা গুঁড়া এর উপরে দিয়ে দিব আর মাংসটা চুলা থেকে নামিয়ে নেব। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল খুব সহজেই মজাদার গরুর মাংসের রেসিপি। আমার রেসিপিটা ফলো করে নতুন রাঁধুনিরা কিন্তু খুব সহজেই গরুর মাংসটা রান্না করে নিতে পারে। ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।